বর্তমান পৃথিবীতে কোনো যুদ্ধ হলে তারাই এগিয়ে থাকে যাদের বিমান বাহিনী শক্তিশালী এবং কৌশলী। শুধু ভালো পাইলট এবং কৌশলী হলে যথেষ্ট হবে না, বরং থাকতে হবে অত্যাধুনিক যুদ্ধবিমান। কেননা যুদ্ধের গতিপথ পরিবর্তন করে আধিপত্য বিস্তার করার জন্য অত্যাধুনিক ফাইটার জেটের কোনো বিকল্প নেই। তাই ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের আজকের আয়োজনে আমরা পৃথিবীর সেরা 10টি যুদ্ধবিমানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং তাদের সক্ষমতা সম্পর্কেও এক নজরে কিছু তথ্য তুলে ধরব। একটা কথা মনে রাখবেন যে এমন কোনো সূত্র নেই যেখানে এর র্যাঙ্ক স্পেসিফিকভাবে আপনি তুলে ধরতে পারবেন। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে মোটামুটি একটি র্যাঙ্ক প্রকাশ করার চেষ্টা করেছি। এখানে আমাদের মূল উদ্দেশ্য হলো বিশ্বের অত্যাধুনিক 10টি যুদ্ধবিমানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর আসল পর্ব শুরু করি। 1 নম্বরে রয়েছে আমেরিকার লকহিড মার্টিন কর্তৃক উৎপাদিত F-22 র্যাপটর যুদ্ধবিমান, যেটা বর্তমান বিশ্বে কোনো রকম বিতর্ক ছাড়াই 1 নম্বরে থাকবে। পঞ্চম প্রজন্মের এই বিমানটি 15 ডিসেম্বর 2005 সালে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে যুক্ত হয়। এই যুদ্ধবিমানটি যুক্তরাষ্ট্র অন্য কোনো দেশের কাছে রপ্তানি করে না। যেদিন এর চেয়ে আরও অত্যাধুনিক বিমান তারা ডেভেলপ করবে, হয়তো সেদিন এগুলো রপ্তানি করবে। আমেরিকান বিমান বাহিনীতে 186টি F-22 র্যাপটর যুদ্ধবিমান রয়েছে। এই বিমানটির সর্বোচ্চ রেঞ্জ ম্যাক 2.25 বা 2500 কিলোমিটার প্রতি ঘন্টায়, সর্বোচ্চ রেঞ্জ অ্যারাউন্ড 3000 কিলোমিটার। এই বিমানগুলোর 7টি হার্ড পয়েন্ট রয়েছে, তার মধ্যে বাহিরে রয়েছে 4টি, ভিতরে রয়েছে 3টি। বাহিরের একটি হার্ড পয়েন্টটি 2200 কেজি অস্ত্র ধারণ করতে পারে। 2 নম্বরে রয়েছে রাশিয়ার সুকুই সিরিজের Su-57 যুদ্ধবিমান। এটিও একটি স্টিল ফাইটার জেট বিমান। স্টিল বিমান বলা হয় সেগুলোকে যেগুলো শত্রুর রাডার ফাঁকি দিতে সক্ষম। Su-57কে রাশিয়ান মিডিয়ায় 5ম প্রজন্মের মাল্টিরোল ফাইটার হিসেবে তুলে ধরা হয়। 2010 সালের 29 জানুয়ারি Su-57-এর প্রথম ফ্লাইট হয়েছিল। এই যুদ্ধবিমানগুলোর একটা বড় অংশ জুড়ে হাইপারসনিক মিসাইল মজুত করা থাকে। একটি যুদ্ধবিমানে হাইপারসনিক মিসাইল ইউজ করা হলে সেই বিমানের সক্ষমতা কতটা তা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। সিরিয়ান যুদ্ধে এই বিমানগুলো দুর্দান্ত সফলতার সাথে অপারেশন পরিচালনা করেছে। এটি একটি মাল্টিরোল ফাইটার যা আকাশযুদ্ধের পাশাপাশি স্থল এবং সামুদ্রিক স্ট্রাইক করতেও সক্ষম। এর সর্বোচ্চ গতি ঘন্টায় 2100 কিলোমিটার, আবার কোনো কোনো বিবৃতিতে বলা হয়েছে এর সর্বোচ্চ গতি 2400 কিলোমিটার। এগুলোর সাবসনিক অপারেশনাল রেঞ্জ 4500 কিলোমিটার এবং সুপারসনিক অপারেশনাল রেঞ্জ 1500 কিলোমিটার। এর মোট 12টি অস্ত্র ধারণের জায়গা রয়েছে, ভিতরে 6টি এবং বাইরে 6টি। রাশিয়ান বিমান বাহিনীতে Su-57 রয়েছে 12টি এবং আরও 78টি নির্মাণাধীন রয়েছে। আমেরিকার মতো রাশিয়াও তাদের এই সেরা বিমানটি অন্য কোনো দেশের কাছে বিক্রয় করেনি। 3 নম্বরে রয়েছে চীনের চেংডু J-20 যুদ্ধবিমান। রাডার ফাঁকি দিতে সক্ষম এই স্টিল ফাইটার বিমানটি 2011 সালের শুরুর দিকে যাত্রা শুরু করে। J-20 চীনের সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক যুদ্ধবিমান। এটাকে চীনে মাইটি ড্রাগন নামেও ডাকা হয়। চীনের J-20 ক্রমাগত আপগ্রেডেড হচ্ছে। এর সর্বোচ্চ গতি 2000+ কিলোমিটার প্রতি ঘন্টায়। 2টি এক্সটার্নাল জ্বালানি ট্যাঙ্ক সহ এই বিমানগুলির সর্বোচ্চ রেঞ্জ 5500 কিলোমিটার। এগুলোর সর্বোচ্চ 11000 কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে সক্ষম। এর হার্ড পয়েন্ট রয়েছে মোট 10টি, ভিতরে 6টি, বাহিরে 4টি। আমেরিকা রাশিয়ার মতো চীনও তাদের এই অত্যাধুনিক যুদ্ধবিমানটি অন্য কোনো দেশের কাছে রপ্তানি করেনি। 2021 সালের সর্বশেষ হিসাব মতে চীনের কাছে মোট 150টি J-20 ফাইটার বিমান সার্ভিসে রয়েছে। 4 নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের আরেকটি 5th জেনারেশন ফাইটার F-35 লাইটনিং II। এই বিমানটির ক্ষিপ্রতার কারণে এর নাম রাখা হয়েছে লাইটনিং বা বজ্র। এগুলো স্টিল ফাইটার বিমান, তবে এগুলো মার্কিন যুক্তরাষ্ট্র ধুমচে বিক্রি করে যাচ্ছে। বলতে গেলে মার্কিন যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ যারা 5ম প্রজন্মের স্টিল ফাইটার বিমান অন্য কোনো দেশের কাছে রপ্তানি করে থাকে। যুক্তরাজ্য, ইসরায়েল এই বিমান অপারেট করে, তাছাড়া অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর সহ আরও 9টি দেশ অর্ডারে দিয়েছে। অনেকে কম বেশি ডেলিভারিও পেয়েছে। 2006 সালে এই বিমানের যাত্রা শুরু হয়। F-35 সর্বপ্রথম 2018 সালে ইসরায়েলি বিমান বাহিনী যুদ্ধে ব্যবহার করেছিল। মার্কিন বিমান বাহিনীতে এরকম শক্তিশালী বিমান রয়েছে 283টি। এছাড়াও তারা 4500 F-16 ফাইটারের রিপ্লেসমেন্ট হিসেবে এই বিমানগুলোকে তৈরি করছে। 2044 সাল পর্যন্ত 4500 F-16-এর স্থলে 4500 F-35 বিমানবহরে যুক্ত করবে মার্কিন বিমান বাহিনী। এয়ারক্রাফট ক্যারিয়ারে ব্যবহারের জন্য এগুলো বেস্ট ফাইটার। তার কারণ হচ্ছে এর হালকা ওজন, উচ্চ দক্ষতা এবং বিশেষ করে এর অনন্য দক্ষতা হলো কোনোরূপ রান করা ছাড়াই হেলিকপ্টারের মতো স্থির জায়গায় ল্যান্ডিং করতে পারে এই বিমানগুলো, যা এর অন্যতম বৈশিষ্ট্য। 5 নম্বরে রয়েছে ফ্রান্সের রাফালে ফাইটার জেট। ইউরোফাইটার টাইফুনের চেয়ে রাফালে কিছু শ্রেষ্ঠত্ব রয়েছে, যার কারণে রাফালে এগিয়ে থাকবে।
রাফালে ফাইটার বিমানের সাহায্যে পারমাণবিক হামলা করা সক্ষম, যা ইউরোফাইটার টাইফুনের দ্বারা সম্ভব নয়। এমনকি গ্রাউন্ড অ্যাটাকের জন্য রাফালে অনেক এগিয়ে থাকবে। তাছাড়া অন্যান্য ভারী অস্ত্রশস্ত্র বহনের জন্য ইউরোফাইটার টাইফুনের চেয়ে রাফালে অনেক এগিয়ে। এই বিমানটি 4+ জেনারেশনের যুদ্ধ বিমান। এ নিয়ে বর্তমানে এই বিমানগুলো রপ্তানির শীর্ষ পর্যায়ে রয়েছে। এমনকি সংযুক্ত আরব আমিরাত আমেরিকার সাথে F-35 যুদ্ধবিমান বাদ দিয়ে তদস্থলে 80টি রাফালে অর্ডার দিয়েছে। এর সর্বোচ্চ গতি 2000 কিলোমিটার প্রতি ঘন্টায়। যুদ্ধের পরিসীমা 1800 কিলোমিটার। রাফালে যুদ্ধবিমানে 14টি হার্ড পয়েন্ট বা অস্ত্র ধারণের জায়গা রয়েছে। এই যুদ্ধবিমানটি সর্বোচ্চ 9500 কেজি অস্ত্র ধারণ করতে পারে। 6 নম্বরে রয়েছে চীনের শিয়ানিয়াং FC-31 ফাইটার বিমান। FC-31 হল চীনের সাম্প্রতিকতম পঞ্চম প্রজন্মের ফাইটার প্লেন। এই বিমানগুলি এখন পর্যন্ত 4টি প্রোটোটাইপ তৈরি করা হলেও সার্ভিসে আসেনি, তাই এর স্পেসিফিকেশন সম্পর্কে সকল তথ্য স্পষ্টভাবে পাওয়া যায় না। তবে এটি খুব শীঘ্রই চীনের সামরিক বাহিনীতে প্রবেশ করবে। এই বিমানগুলো অনেকটাই হালকা, এজন্য এগুলোকে চীনের বিমানবাহী রণতরীতে ব্যবহার করা যেতে পারে। এগুলোর সর্বোচ্চ গতি ঘন্টায় 2200 কিলোমিটার এবং এগুলো যুদ্ধের পরিসর 2000 কিলোমিটার। সার্ভিস সিলিং 52000 ফিট। বাইরে 6টি হার্ড পয়েন্ট এবং ভিতরে কিছু অস্ত্র রয়েছে। বাইরে এবং ভিতরে মিলে 8000 কেজি অস্ত্র ধারণের সক্ষম এই যুদ্ধবিমানটি। 12টি এয়ার টু এয়ার মিসাইল রয়েছে এবং 8টি সুপারসনিক মিসাইল রয়েছে। এছাড়া বম্ব হিসেবে রয়েছে 500 কেজির 8টি ডিপ পেনেট্রেশন বম্বস এবং 30টি স্মল বম্বস। 7 নম্বরে রয়েছে ইউরোপের 4টি দেশের সমন্বয়ে তৈরি ইউরোফাইটার টাইফুন। বিমানটি তৈরি করেছে যুক্তরাজ্য, জার্মানি, ইতালি এবং স্পেন একসাথে, যার কারণে এটি অনেক উন্নত হয়েছে। এই বিমানটি 4+ প্রজন্মের যুদ্ধ বিমান। বর্তমানে বিশ্বের 10টি দেশ এই বিমান অপারেট করছে। এখন পর্যন্ত 600-র উপরে তৈরি করা হয়েছে এই বিমান। এই বিমানগুলির সর্বোচ্চ পরিসীমা প্রায় 3000 কিলোমিটার এবং এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় 2500 কিলোমিটার। বিমানগুলিতে মোট 13টি হার্ড পয়েন্ট রয়েছে। এতে অস্ত্র হিসেবে রয়েছে অত্যাধুনিক এয়ার টু এয়ার মিসাইলস, এয়ার টু সার্ফেস মিসাইলস, অ্যান্টিশিপ মিসাইল সহ আরও কিছু বম্ব সিস্টেম। 8 নম্বরে রয়েছে আমেরিকার F-15 ইগল মাল্টিরোল কম্ব্যাট ফাইটার এয়ারক্রাফট। F-15 ইগল আধুনিক ইতিহাসের সবচেয়ে সফল একটি যুদ্ধ বিমান। 100টিরও বেশি আকাশযুদ্ধে কোনো প্রাণহানি ছাড়াই জয়লাভ করেছে F-15 ইগল। এটি জাপান থেকে সৌদি আরব পর্যন্ত বিশ্বের বিভিন্ন বিমান বাহিনীর কাছে ব্যাপকভাবে বিক্রয় করা হয়েছে। এটি অনেকটা হালকা একটি বিমান, যার কারণে এর গতি দুর্দান্ত। প্রতি ঘন্টায় 3000+ কিলোমিটার গতিতে উঠতে সক্ষম এই বিমানটি। শত্রুরক্ষিত আকাশে দ্রুত অপারেশন পরিচালনার জন্য এতে রয়েছে উচ্চ গতি এবং অস্ত্র হিসেবে রয়েছে 12টি শক্তিশালী মিসাইল সিস্টেম এবং আরও অন্যান্য ভারী অস্ত্রশস্ত্র। 7500 কেজি অস্ত্র ধারণের সক্ষম এই যুদ্ধবিমানগুলোর হার্ড পয়েন্ট রয়েছে মোট 9টি। এরকম একটি যুদ্ধবিমান তৈরিতে খরচ হয় 87 মিলিয়ন মার্কিন ডলার। 9 নম্বরে রয়েছে রাশিয়ার Su-35 ফাইটার এয়ারক্রাফট। এটি 4++ জেনারেশন প্রযুক্তির যুদ্ধবিমান। এই বিমানটির স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এয়ার টু এয়ার মিসাইল নিক্ষেপের জন্য পারফেক্ট একটি যুদ্ধবিমান। এটি অ্যারাউন্ড 300 কিলোমিটার দূরত্বে এয়ার টু এয়ার মিসাইল নিক্ষেপ করতে সক্ষম এই বিমানটি। রাশিয়ার দ্বিতীয় শক্তিশালী ফাইটার বিমান এটি। রাশিয়া ছাড়াও মিশর এবং চীনও এই বিমান অপারেট করে। এছাড়াও আরব আমিরাত, আলজেরিয়া, ইন্ডিয়া এবং তুরস্কের এই বিমান অপারেট করার সম্ভাবনা রয়েছে। এর সর্বোচ্চ গতি প্রায় 2800 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং এর সর্বোচ্চ রেঞ্জ 4200 কিলোমিটার। এই বিমানগুলো মোট 8000 কেজি অস্ত্র ধারণ করতে সক্ষম। সবগুলো অস্ত্র সজ্জিত থাকে 12টি হার্ড পয়েন্টে। এতে রয়েছে এয়ার টু গ্রাউন্ড S-25 রকেট এবং মিসাইল হিসেবে রয়েছে অত্যাধুনিক এয়ার টু এয়ার মিসাইলস, এয়ার টু সার্ফেস মিসাইলস, অ্যান্টিশিপ মিসাইলস এবং অ্যান্টি রেডিয়েশন মিসাইল সিস্টেম সমূহ। এছাড়াও এতে রয়েছে কাব সিরিজের 38টি টিভি গাইডেড বম্বস, স্যাটেলাইট গাইডেড বম্বস এবং লেজার গাইডেড বম্বস। এরকম একটি পরিপূর্ণ বিমান তৈরি করতে খরচ হয় 85 মিলিয়ন মার্কিন ডলার। রাশিয়ান এয়ারফোর্সে এই বিমান 100টির মতো রয়েছে। 10 নম্বরে রয়েছে রাশিয়ার Su-30 MKI ফ্ল্যাঙ্কার এইস। এই বিমানটিও 4+ জেনারেশন যুদ্ধ বিমান। রাশিয়ার আবিষ্কৃত বিমান হলেও ভারত প্রযুক্তি নিয়ে যৌথভাবে তৈরি করেছে এই বিমানটি। 2002 সাল থেকে ভারতে সার্ভিস দিয়ে যাচ্ছে এই বিমানটি। এমনকি বিমানগুলোকে ভারত বিমান বাহিনীর মেরুদণ্ড বলে মনে করা হয়। সামনে আরও কয়েক বছর এই বিমানগুলোই ভারতের মেরুদণ্ড হিসেবে কাজ করবে। বর্তমান ইন্ডিয়ান এয়ারফোর্সে এই বিমান রয়েছে 260টি। ভারতীয় বিমান বাহিনীতে এত সংখ্যক আর অন্য কোনো যুদ্ধবিমান নেই। Su-30 যুদ্ধবিমান একটি হেভিওয়েট যুদ্ধবিমান, যার সর্বোচ্চ টেক অফ ওজন 38,000 কেজি। এগুলোর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় সর্বোচ্চ 2100 কিলোমিটার এবং সর্বোচ্চ রেঞ্জ 3000 কিলোমিটার। 8000 কেজি অস্ত্র ধারণের সক্ষম এই বিমানগুলো
আর বিভিন্ন অস্ত্রের দিক থেকে অনেকটাই SU-35 মতো অস্ত্রশস্ত্র ব্যবহার করে এই বিমানটি। এমনকি এই বিমানগুলোকে SU-35 এর সাথে তুলনাও করা যায়, কিন্তু কিছু প্রযুক্তিগত সক্ষমতার বিবেচনায় SU-35 এগিয়ে আছে SU-30 MKF-H এর চেয়ে। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, 10টি যুদ্ধবিমানের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে এবং পছন্দ হয়েছে? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বের সেরা 5টি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে। ভিডিওটি দেখার অনুরোধ রইল আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও।